বিসমিল্লাহির রহমানির রহিম। ভিউয়ার্স, আজকে আমরা শিখবো যে একটা ডিপ ফ্রিজ অথবা যে কোনো ফ্রিজের আপনি ইলেকট্রিসিটি বিল কিভাবে কমিয়ে নিয়ে আসবেন, অর্থাৎ যে পরিমাণ বিল উঠছে আপনার তার থেকে প্রায় আপনার 30% বিল কম আসবে। আপনি কিভাবে এই বিলটা কমিয়ে নিয়ে আসবেন এই টিপসটা আজকে আপনাদেরকে আমি দিচ্ছি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আপনি নিজেই এটি সমাধান করতে পারবেন। তো চলুন আমরা দেখি। এই ফ্রিজের এটি কম্প্রেসর। তো এই কম্প্রেসরটা বর্তমানে আমরা চালাচ্ছি এই ক্যাপাসিটর দিয়ে। তো এই ক্যাপাসিটরের যে কানেকশন, এই কানেকশনটা আমি খুলে নিয়েছি। এখন ক্যাপাসিটর ছাড়া এটা আমরা চালাবো। আমি এই রিলে ওভারলোড লাগিয়ে দিলাম। দেওয়ার পরে আমি এখন এই যে টুপি প্লাগ আমি এটা লাইন দিব, আর আমি ক্লিপ অন মিটারটা এই যে কমনে রাখলাম, অ্যাম্পিয়ারে সেট করে দিয়েছি। আপনারা একটু লক্ষ্য করুন কি কারেন্ট নেয়। এই যে মিটার অন করলাম, কম্প্রেসর অন করলাম, কম্প্রেসর কারেন্ট দিচ্ছে প্রায় 1 অথবা 0.98, মানে 0.98 কারেন্ট নিচ্ছে এই কম্প্রেসর রানিং অবস্থায়। তো এই 0.98 কারেন্ট নেওয়া মানে যে পরিমাণ বিল আসবে, যদি এর থেকে কারেন্ট কমে যায় তাহলে বিল কম আসবে। মেন কথা হচ্ছে যে এখানে 0.9, মানে এখানে যে বিল আসবে এখন, যদি এই কারেন্ট 0.9 কমে যায়, অর্থাৎ 0.6, 0.7, 0.8 বা 0.9 নিচে আসলেই কিন্তু এটা বিলটা কমে আসবে। তো এই 0.9 নিচে আমরা কিভাবে কারেন্ট নিয়ে আসব, এই জন্য আমরা একটা ক্যাপাসিটর ব্যবহার করেছি। এই যে এখানে ক্যাপাসিটর দেওয়া আছে, এটা ক্যাপাসিটরের এই যে দুইটা পিন এখান থেকে বের করে দেওয়া আছে। এই যে দেখুন, এখান থেকে এই যে দুইটা পিন জাস্ট সুরক্ষার জন্য ক্যাপটা দিয়ে এখানে বের করে দেওয়া আছে। তো আমরা এই মোটরটা এখন অফ করে দিচ্ছি, দিয়ে ক্যাপাসিটর সংযোগ করব। করার পরে দেখব আমরা কারেন্ট কত নেয়। এইখানকার এই ক্যাপাসিটরটা আমি সংযোগ দিচ্ছি না, কারণ এই ক্যাপাসিটরটা আপনাদেরকে আমি ক্লিয়ারলি বোঝাতে পারছি না। এই জন্য ওইটার মতনই একটা ক্যাপাসিটর আমি বাইরে নিয়েছি। এটা 5 মাইক্রোফ্যারাডের একটা ক্যাপাসিটর এবং এটা একটা রান ক্যাপাসিটর। আমরা ক্যাপাসিটরের সংযোগটা দিচ্ছি, দেখুন কিভাবে সংযোগ দিচ্ছি। এই যে ক্যাপাসিটরের দুটো পিন আছে, এই ক্লিপ দুইটা এই রিলের যে দুটো মাথা আছে এই পাশে দিব আমরা রানিংয়ে একটা, আর স্টার্টিংয়ে এই পাশে দিয়ে দেবো একটা। এই দুটো জাস্ট সংযোগ দিয়ে দিলাম, ক্যাপাসিটরের সংযোগ হয়ে গেল। এরপরে আমরা রিলেটা আবার লাগাচ্ছি এবং দেখব এখানে কত কারেন্ট নেয়। তো এখন এটা আমরা চালু করব না, কারণ আমরা জানি রিলে 3 থেকে 5 মিনিট সময় নেয় ঠান্ডা হওয়ার জন্য। তো ভিডিওটি যাতে বড় না হয় এই জন্য আমরা এই 3 থেকে 5 মিনিট সময় ওয়েট করব। করার পরে আমরা এটা চালু করব, তারপরে দেখব কতক্ষণ কারেন্ট নেয়। ভিউয়ার্স, আমরা এখন অপেক্ষা করা শেষ। আমরা এখন এটা ক্লিপ অন মিটারটা সংযোগ করলাম, কারেন্টে সেট করে দিয়েছি। এবার আমরা দেখব কত কারেন্ট নেয়। ক্যাপাসিটরটা কিন্তু আমরা সংযোগ দিয়ে দিয়েছি। এবার আমরা পাওয়ার সাপ্লাই দিচ্ছি। দেখুন পাওয়ার সাপ্লাই অন, মোটর কারেন্ট নিচ্ছে 0.7 অ্যাম্পিয়ার, আর আগে কারেন্ট নিয়েছিল 0.99 অ্যাম্পিয়ার, মানে প্রায় 1 অ্যাম্পিয়ার। আর এখন কারেন্ট নিচ্ছে 0.74 অ্যাম্পিয়ার, অর্থাৎ প্রায় 0.25 অ্যাম্পিয়ার কারেন্ট কমে গিয়েছে। মানে একটা আপনার 100 ওয়াটের বাতি যে পরিমাণ কারেন্ট নেয় সেই পরিমাণ কারেন্ট কমে গিয়েছে। মানে আপনি 100 ওয়াট হচ্ছে এই কম্প্রেসরকে 100 ওয়াটের বাতি জ্বালালে যে পরিমাণ বিল উঠতো সেই পরিমাণ বিল আপনি কমাতে পারছেন। তো আলটিমেটলি এই কারেন্ট কমে যাওয়ার কারণে মাস শেষে কিন্তু আপনার ফ্রিজের বিদ্যুৎ বিলও কমে আসবে। তো আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আপনারা এখান থেকে যদি বিন্দুমাত্র শিখতে পারেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে রাখবেন।